তুমি আর রায় কি করছো এখানে খেলা করছো হ্যাঁ কি করছো কিছুক্ষণ আগে এই রায় যে হাড্ডিটা নিয়ে কামড়াচ্ছে এটা বুবু নিয়ে কামড়াচ্ছিল রায় কিন্তু স্মার্টলি বুবুর মুখ থেকে কেড়ে কুড়ে খেলনাটা নিয়ে নিল আর বুবু কিন্তু কিছু বলো না রায়কে দিয়ে দিল খেলনাটা হুম চুপ করে বুবুর রায়ের কাছেই বসে থাকবে এখান থেকেও নড়বে না এত ভালোবাসে রায়কে দেখো এখানেই বসে থাকবে রায় কিন্তু বিরক্ত হচ্ছে খেলনাটা নিয়ে একটু নির্জনে খেলবে আর বুবু সেই ওকে নাক ঢুকিয়ে আদর করছে ও দেখো যেদিকে মুখ ঘোরাচ্ছে বুবুও সেই দিকে মুখ ঘোরাচ্ছে রায় খেলাটা দিচ্ছে না বুবু মুখ ঘুরিয়ে নিচ্ছে হ্যাঁ বুবু সোনা রায় নিও না বুবুর মুখ থেকে কারবে না তুমি বুবুর মুখ থেকে খেলাটা কাটবে না দেখো কেড়ে নিচ্ছে কি দুষ্ট দেখেছো কেড়ে নিচ্ছে খেলা দাও কেড়ে নিল বুবুর মুখ থেকে কেন কাটছো খেলাটা খুব দুষ্টু কেড়ে নিল বুবু আবার কেড়ে নিল রে বুবু হ্যাঁ আবার কেড়ে নিল সোনা ও সোনা ও সোনা কেড়ে নিল বাবা তুমি আমাকে ঠ্যাল ঠ্যাল করে তা কি অভিযোগ করছো মা দেখো নিয়ে নিল আবার আর কেড়ে নিয়ে নেবে ওই দেখো বুবুও দেবে না ও কেড়ে নিয়ে নেবে আলটিমেটলি কিন্তু রায় কেড়ে নিয়ে নেবে বুবু দিতে বাধ্য ওই দেখো প্রতিবাদ নিয়ে মা তুমি তো দেখলে না এদিকে কি সুন্দর বুবুর মুখ থেকে কেড়ে নিয়ে নিল হুম এটা বুবুরই খেলা ঠিক আছে একটু শেয়ার করেও খেলে না রায় ও একায়ে দেখো সরে যাচ্ছে বুবু আসছে বলে দেখেছ কি দুষ্টু আর বুবু তত যাবে ওর কাছে খেলাটা নিতে একটু শেয়ার করে বুবু কিন্তু পুরোটার ভাগ চায় না একটু শেয়ার করেই নিতে যায় রায় দেবে না বুবু দেবে না তোমাকে ও তোমাকে কিন্তু বেশি ডিস্টার্ব করলে কামড়ে দেবে সোনা ছেড়ে দাও আচ্ছা তুমি ওকে আদর করছো বাবা কামড়ে দেবে রায় সোনা রায় কামড়ে দেবে কিন্তু তুমি এটা নাও তুমি এটা নাও তুমি এটা নিয়ে খেলো না তুমি এটা নিয়ে খেলো তুমি এটা নিয়ে খেলা না তুমি ওইটা নাও হ্যাঁ ওইটা খেলো হ্যাঁ ওইটা নিয়ে খেলো সোনা বাচ্চা আমার দুজনে দুটো জিনিস নিয়ে খেলো এক জিনিস নিয়ে খেলতে হবে না ও তোমাকে দেবে না বাবা বুবু আমি রায়কে ধরে আছি তুই যত খেলার খেলে নে জিলে বেটা আপনি জিন্দেগি একদম বুবু তুই মন খুশি করে কামড়ে কামড়ে খেলে নে তারপর আমি রায়কে ছাড়বো তার আগে আমি রায়কে ছাড়বো না বুঝলি তো বুবু তুই আগে তোকে তো দিচ্ছে না আমি এটা সহ্য করতে পারছি না ঠিক আছে বুবু তুই খেলে নে তারপরে আমি রায়কে ছাড়বো শোনটা বাবাটা এই শোনটা বাবাটা আমার রায় যখন যুদ্ধ করে সেটা তোমাদের দেখায় মাঝে মাঝে রায় কিন্তু বুবুর সাথে বসে দুজন দুজনকে ভালোবাসে সেটা আর তোমাদের দেখানো হয় না তাই এখন ভাবলাম দেখায় রায়কে সবাই বলে গুন্ডি আমিও বলি গুন্ডি কিন্তু রায়ের একটা সফট দিকও আছে তাই না বুবু দেখো আমার বু আর এগিয়ে এগিয়ে যায় রায় পিছিয়ে পিছিয়ে গেলে ও এগিয়ে এগিয়ে যায় হুম খুব ভালোবাসে বুবু রায়কে খুব ভালোবাসে এখন রায়ও একটু ভালোবাসছে দাদুন এসেছে তার এবার শব্দে শুনছে দেখো বুবু পারলে রায়ের কোলেই উঠে পড়ে ওকে আদর করার জন্য বুবুটু বুবু চোখে আর ওর কানে টাটুপুটু করতে ভালোবাসে ওই যে চোখটা চোখটা চাটুপুটু করে আর কান চাটুপুটু করে ভিজিয়ে দেয় খুব আদর হচ্ছে ভালোবাসি এখন আমার এটা দেখেও ভালো লাগে যখন উলি বাবলি উলি বাবলি ওরা যখনই মিষ্টি করে বসে না মারামারি করে না কামড়া কামড়ি করে না আমারও খুব ভালো লাগে আলে বাবালে এটা আদরে গদগদ হয়ে শুয়ে পড়েছে রায় বেশিক্ষণের না আর বেশিক্ষণের জন্য স্টে করবে না মারামারি একটা ব্যাপার হচ্ছে শুরু হচ্ছে হয়ে গেল রায়ের ভালোবাসা হয়ে গেল এবার যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে মনে হচ্ছে আমার দুষ্টি করছো কেন হ্যাঁ আমি এখন ব্যায়ামে যাচ্ছি দিদুন কিন্তু অফিসে কাজ নিয়ে বসেছে হ্যাঁ তুমি কিন্তু একদম বুবুকে কামড় দেবে না রায় বুবু তোমার কাছে আরো যে এগিয়ে বসলো তাই না বুবু মা তুমি তোমার মতো বলো আমি আমার মতো করি আমি কিন্তু খুব পিটে দেব রায় দেখবি তুই তুই বুঝতে পারছিস না আমার রাগটা কি মারাত্মক

পাছে উঠিয়ে বুবুকে অ্যাটাক করবে আমাকে তো বিন্দুমাত্র ভয় পায় না বিন্দুমাত্র পাত্তাও দেয় না এই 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 দেখবি তুই দেখবি দেখবি তুই দেখবি তুই দেখবি হ্যাঁ দেখবি তুই দেখবি থালা সরিয়ে দেখো থালা দেখো তো দেখো দেখো থালা সরিয়ে নিয়ে লাফিয়ে বুবুর কাছে আসছে দেখো আর ওর কোনো ভয় আছে একটুও ভয় নেই রায়ের জীবনে দেব দেবো দেবো দেব আমি দেব আবার এখান দিয়ে আসছিস দেখবি দেখবি তুই হ্যাঁ আমার বে তুমি চলে আছো আমার বৌছ বাবা বছো আমি আছি বুকুর কাছে দরকার হলে যাবো না আমি ব্যায়ামে আবার আবার তুই একটু টু করে এগোচ্ছিস লাফি লাফিয়ে এগোচ্ছিস আবার আবার তো একটু লাফি লাফি এগেচ্ছিস তুই দেখেছিস পেছন দিক দিয়ে ঘুরে আসছে দেখো চালাক কাকে বলে চালাক কাকে বলে যুশে করছিস হ্যাঁ তুই যুশে করছিস ও মায়ের কাছে আদো খেতেছিস শাশুড়ি মাকে পটাচ্ছিস হ্যাঁ তুই আমাকে পটাচ্ছিস হ্যাঁ সে আমি পটেই যাই তুই আমার কাছে এলে আমি পটেই যাই হ্যাঁ আমি এবার এখন না ভালোবেসে পারি না তুই যতই পচা হ আমি পটেই যাই হাগু বুড়ি বুড়ি এটা আমার কুটি বুড়ি হ্যাঁ এ আবার দেখো চলে আসছে আমার ছেলেটাই দুষ্টু রায়ের কাছে বসে থাকতে তোমার ভালো লাগে হ্যাঁ সোনা মার ও সোনা বাবা সোনা বাবা তোমার রায়কে খুব ভালো লাগে বাবা হ্যাঁ আমি কত খুঁজে খুঁজে তোমার জন্য রায়কে এনেছি হ্যাঁ তুমি রায়কে এত ভালোবাসো সোনা বাবা তুমি শোনো সোনাটা তুমি সবসময় রায়কে ভালোবাসবে কেমন ও কামড়ে দিলেও তুমি কিন্তু কামড়াবে না ও তো ছোটো তুমি কামড়ালে কিন্তু ওর লেগে যাবে কেমন ও তোমাকে যতই খেলা না দিক তুমি কিন্তু দিয়ে দেবে হ্যাঁ তোমার খেলাগুলো আমি তোমাকে আবার কিনে দেব। ঠিক আছে চুপি চুপি দেব তোমাকে চুপি চুপি ঠিক আছে আমার শোনা তুমি তো আমার শোনা হুম রায় তো ছোটো বেবি ও বোঝে না ঠিক আছে বাবা হুম ঠিক আছে শোনো তুমি কিন্তু মন খারাপ করবে না তোমাকে আমি সব দেবো আর তুমি রায়কে দেবে রায় তোমার কাছ থেকে যা চাইবে তুমি রায়কে দিয়ে দেবে কেমন বাবা শোনা বাবা এটা তো সোনা বাবা তো আমার তো বেশি শোনা বাবা নেই আমার তো একটাই শোনা বাবা হুম আমার তো একটাই শোনা বাবা এটা হুম ঘুম থেকে উঠতে বলে একটু অ্যান্টেনাটা ডাউন আছে আমার প্রবু টাকা নিচে আচ্ছা রায় কাছে আসলেই চিৎপটাং হয়ে যায় আদরে গদগদ হয়ে বউ একটু আদর করলেই একটু ভালোবাসলেই চিটপটানো হয়ে যায় আমার ববুটা সমা বাবা লেগে যায় এটাই তো ভয় লাগে রে কি খেলা কি খেলা না কি আদর বুঝতেও পারি না হ্যাঁ কামড়ে কামড়ে আমি মাঝখানে হাতটা দিয়ে প্রাচীর করে রেখেছি যাতে কারোর এইবার এইবার মারামারি হচ্ছে দেখবি দেখবি তুই দেখ আমি তো খুব পিটি দেবো আমার যে আটকানো আছে বিদেশি কোম্পানির ঘড়ি বলে দিয়েছে টাইম হয়ে গেছে আমার সেকেন্ড রাউন্ড ঘোড়ার টাইম হয়ে গেছে চলো চলো আমার জন্য সবাই ঠিক আছে দেখ তোকে ফিমেল বলে দিয়েছি তাহলে কি বলতে হয় দাদুনকে দাদুনকে তাহলে পাগলা দাদুন আর পাগলা নাতি পাগলা তুই ফিমেল না মেল দাদুন সেটাই এতদিনে বুঝতে পারলো না হ্যাঁ তোকে বলে দিয়েছে ফিমেল বুবু তুই একটা হ্যান্ডসাম ছেলে হ্যান্ডসাম হাংক আমার রায়ের বর লন্ডন দুবাই জেনে গেল আর তোর দাদুন বলে দিয়েছে তুই ফিমেল তাহলে তোর দাদুনকে পাগলা বলবো না তোকে পাগলা বলবো আমি নিজে পাগলা বল তো হুম ঠিক জায়গা দেশেছিস তুই তুই যেমন পাগলা তেমনি একটা পাগলা পরিবার পেছিস বুবু সাতকাণ্ড রামায়ণ করে সীতা রামের মাশি বলে না তার দাদুনের হয়েছে সেই অবস্থা এই দাদুনের সাথে গুনু গুনু করতে যাচ্ছে সেকেন্ড রাউন্ডে হ্যাঁ সবাই অপেক্ষা করে আছে গো বুবన్స్ সবাই অপেক্ষা করে আছে তো আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও যাও গুনু গুনু কোনে এসেছ যাও যাও বা ভালি আবার কাকে দেখছে যাও সিংহ মামা যাচ্ছে ডিডুম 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 ডুডুম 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 সিংহ মামা আমার সিংহ মামা যাও হ্যাঁ টিপেছে তো যাও ঘুরে এসো সিংহ মামা যাও ই আমি নাই বলি গুলগুলি আমার গুরগুড়ি কই রে এটা আমার গুরগুড়ি দেখো দেখছে বুবুকে খুঁজছে বুবু কয় কয় বু বয় বুবু তাড়াতাড়ি আর বুবুকে দেখছে কই বুবু কই বুবু হ্যাঁ হ্যাঁ বুব আই বুব আই বু ব আয় বু ভাই বু ভাই বুবু কই নাই বুবু কই তোমার বর কই তোমার বন্ধু কই হ্যাঁ তোমার বন্ধু কই তুমি কাজ ছাতে কুস্তি কোপে গো কুস্তি করার পার্টনার কই গো মা ও মা তোমার কুস্তি করার পার্টনার কই মা এটা আমার চোদ্দ নাই আমার চোদ্দ নাই এটা আমার চোদ্দ নাই আমার গুলগুলি আমার গুলগুলি আমার গুলগুলি লে গুলগুলি কি হয়েছে কি হয়েছে কি করবো মা তুমি হাই দিচ্ছ কেন মা হাই কেন হ্যাঁ তুমি যাবে ঘুরতে যাবে তুমিও ঘুনু করতে যাবে দাদু না তুমি যাবে ঘুনু করতে যাবে একশো কোটি বার যাবে ঠিক আছে মা দেখছে বুবুর আওয়াজ পাচ্ছে রাস্তা থেকে এই জন্য দেখছে বুবুর আওয়াজ পাচ্ছ বুবুর আওয়াজ পাচ্ছো হ্যাঁ পেছন থেকে পাচ্ছো আওয়াজটা বুবুর আওয়াজ পাচ্ছে অথচ বুবুকে দেখতে পাচ্ছে না বুবু কই নাই বুবু কই বুবু ঘুরতে গেছে ঘুমু ঘুমু এরপর তোমাকে নিয়ে যাবে দাদু আসুক আমি বলছি ঠিক আছে মা মা একটু সিট ডাউন হয়ে যাও তো মা একটু সিট ডাউন হও তো শোনা মা কত কথা চলে বাবা আলী বাবা আলী ওই সত্যি কুচু কুচু মা এবার তুমি ঘুরতে যাবে দাদুনের চাঁদে তুমি ঘুরতে যাবে দেখো বুবু ভৌ ভৌ করছে তোমাকে দাদুন নিয়েছে বলে দেখছো এবার আমার নাই ঘুরতে যাবে দাদুনের চাতে কি মজা বাবা দেখবে কেউ যেন হাত না দেয় ওর গায়ে হ্যাঁ কে কেমন হাত নোংরা না কি হাত যেন না দেয় কেউ কাউকে দেবা না ডাইকে কাউকে কোলে দেবা না হ্যাঁ বাবা ছটফট তো আমাদের কাছে ও থাকে কমফোর্টেবল অচেনা মানুষদের কাছে ভয় পায় পড়ে টোরে যাবে হুম কেউ করলে চাইলে বলবা ওর কামড়ে দেবে কে কেমন হাতে আছে সব ওখানে পেশেন্টরা থাকে তো হ্যাঁ বুবু ওদের তুমি নিয়ে যাচ্ছ ওই জন্য চিৎকার করছো যাও গুনেছো দাদুনের চাতে গুনেছো গুনেছো যাও বাবা সাবধানে নিয়ে যাও হ্যাঁ সাবধানে ধরো যাও গুনেছো